Good afternoon. I hope you all are great. I'd like to share the screen now. Can you see it? The MS Word file. Can you see? Yes, sir. All right. So, Gulliver, he accepts the madness and malice of European politics, parties, and society as natural. He even lies to conceal what is shameful about them. The Brobdingnagian king, however, is not fooled by Gulliver. So Gulliver is sharing his views about England, you know, about European politics, political parties, society, people, their manners. So Gulliver is sharing about all these things with the Brobdingnagian king, with the king of Brobdingnag Island. And Gulliver wants to hide the shameful things about Europe, about European politics, parties, society, etc. But the Brobdingnagian king, he is very clever. He knows that Gulliver is not sharing everything with him. Gulliver, Brobdingnagar Raja, Raja Shate, onek kichu share kotse, alochona kotse. Raja jante chai, Gulliver desh, England shomporke jante chai, Englander manush shomporke jante chai, politics, party kemon, samaj kemon, manusher chinta dhara kemon. তো গালিভার সব বলে না, মানে লজ্জাজনক কিছু ব্যাপার সে লুকিয়ে, হ্যাঁ, পজিটিভ কথায় বলতে চায়, করাপশন নিয়ে তেমন একটা বলতে চায় না, মানুষের মানে কি বলবো নির্লজ্জতা নিয়ে তেমন কিছু বলতে চায় না, হ্যাঁ, একটু কেমন যেন মানে ইমেজটা, নিজের দেশের ইমেজটা ভালোভাবে তুলে ধরতে চায়, নিজের দেশ বা ইউরোপ সম্পর্কে সে খুব নেগেটিভ কিছু বলতে চায় না, কিন্তু ব্রবডিংনেগের রাজা সে তো বুঝে যায়, সে বুঝে গেছে যে গালিবার অনেক কিছু লুকাচ্ছে। অ্যাজ ইউ ক্যান সি ইন দিস ফটো, দিস ইজ দ্য কিং অফ ব্রবডিংনেগ, হি লুকস লাইক এ জায়ান্ট। And where is Gulliver? Gulliver is seated. Can you see Gulliver? Dekha jacche na? Gulliver boshe ache. Ar kake khub boro dekhacche, Gulliver ke na oi Brobdingnag er raja ke? The king of Brobdingnag looks like a huge giant compared to Gulliver. Gulliver সাথে তুলনা করলে দেখো ব্রবডিংনেগের মানুষগুলো এরকম বিশাল দৈত্যের মতো, আর গালিবার কে দেখো কত ছোট দেখাচ্ছে। গালিবার লুকস লাইক এ স্মল অ্যান্ট কম্পেয়ার টু দ্য কিং অফ ব্রবডিংনেগ। Jonathan Swift, he appreciates the Brobdingnagians. Jonathan Swift likes the people of Brobdingnag. They are superhumans, bound to us by flesh and blood, just bigger morally than we are. So Swift, ব্রবডিংনেগ দ্বীপের
বা দেশের বাসিন্দাদের খুব প্রশংসা করে। কেন প্রশংসা করে? রাবডিংনাগ দ্বীপের লোকেরা ভালো। ইয়াস, দে হ্যাভ ফ্ল্যাশ, দে হ্যাভ ব্লাড লাইক ইউ নো আদার হিউম্যান বিইংস, বাট দে আর মরালি বিগার, দে আর সো অনেস্ট। দ্য পিপল অফ রাবডিংনাগ আর এক্সট্রিমলি অনেস্ট, তারা খুব সৎ। রাবডিংনাগের মানুষরা, তারা তারা হচ্ছে কি মানে দেখতে হ্যাঁ অনেক বড় দৈত্যের মতো দেখতে, কিন্তু তাদেরও তারাও রক্ত মাংসের মানুষ। অন্যান্য দেশের মানুষের সাথে তাদের পার্থক্য কি? পার্থক্য হলো রাবডিংনাগের মানুষরা দেখতে বড়, আর তারা তারা নৈতিকতায়ও বড়, তারা খুব নৈতিক সৎ মানুষ। তো সুইফট রাবডিংনাগের মানুষের প্রশংসা করে, মানে গালিবার প্রশংসা করে, তাই না? গালিবার প্রশংসা করা মানে সুইফট প্রশংসা করা। সুইফট হচ্ছে রাইটার, জোনাথন সুইফট। সো ওয়েন গালিবার অ্যাপ্রিসিয়েটস দ্য রাবডিংনাগিয়ানস, ইট মিনস দ্য রাইটার জোনাথন সুইফট অ্যাপ্রিসিয়েটস। Their virtues are not impossible for us to attain, but because it takes so much maturing to reach the stature of a moral giant, few humans achieve it. So, yes, we can also be honest and, you know, moral or ethical like the Brobdingnagians. It is not difficult, not impossible to be moral or honest like the Brobdingnagians, but only few humans can achieve it. মানে আমরা মানুষরা, সাধারণ মানুষ চাইলে ব্রবডিংনাগিয়ানদের মতো, ব্রবডিংনাগ দ্বীপের মানুষের মতো সৎ নৈতিক হতে পারি যদি আমরা চেষ্টা করি। তবে সব মানুষ পারে না, হ্যাঁ কিছু মানুষ হয়তো পারে বা পারবে। রাবডিংনাগ দ্বীপের মানুষের মতো অনেস্ট হতে হলে অনেক ত্যাগ, অনেক সাধনা, অনেক কষ্ট করতে হবে, নিজেকে সেভাবে তৈরি করতে হবে। রাবডিংনাগ ইজ এ প্র্যাকটিক্যাল মরাল ইউটোপিয়া। Among the Brobdingnagians, there is goodwill and calm virtue. It's a moral utopia. Utopia, just try to understand the word, the meaning of the word as heaven. It's like a moral heaven. There is morality. Noitikota ache Brobdingnage. Manushra ake onnoke kosto dey na. অসৎ কাজ করে না। দে ডোন্ট হার্ট আদার্স, দ্য রাবডিংনাগিয়ানস, দে ডোন্ট হার্ম আদার্স, দে হেল্প আদার্স। ওকে, অ্যান্ড দ্য রাবডিংনাগ আইল্যান্ড ইটস লাইক এ হ্যাভেন বিকজ দ্যার ইজ মরালিটি। ওয়েন দ্যার ইজ মরালিটি ইন এ সোসাইটি, ইন এ কান্ট্রি, ওয়েন ইউ নো অলমোস্ট অল দ্য পিপল আর মরাল, দেন there will be less crimes, there will be less sins. যখন একটা সমাজে বা একটা দেশে বেশিরভাগ মানুষ নৈতিক বা সৎ, স্বাভাবিকভাবে সেখানে তো অন্যায় হবে না, সেখানে অপরাধ হবে না, খুন হবে না, তাই না? অপহরণ হবে না, তাহলে এসব না হলে তো শান্তি, স্বর্গ, স্বর্গের মতো শান্তি বিরাজ করবে। তো রাবডিংনাগ দ্বীপে স্বর্গের মতো শান্তি বিরাজ করছে, কারণ মানুষগুলো ভালো। অ্যামাং দ্য রাবডিংনাগিয়ানস দেয়ার ইজ গুড উইল অ্যান্ড কাম ভার্চু। গুড উইল, এভরি ওয়ান হ্যাজ এ গুড হার্ট, এভরি ওয়ান ট্রাইস টু হেল্প আদার্স, দেয়ার ইজ ভার্চু। ভার্চু মিনস গুডনেস, কাইন্ডনেস, জেন্টলনেস, অনেস্টি, অল দ্য গুড কোয়ালিটিস
are there in the Brobdingnagians. They are physically ugly when magnified, but they are morally beautiful. You can say that physically the Brobdingnagians may not look beautiful or handsome, but they are morally beautiful. শারীরিকভাবে তুমি হয়তো বলতে পারো এত বিশাল দৈত্যের মতো দেখতে ভালো লাগে না, দেখতে সুন্দর লাগে না, ওকে তুমি বলতেই পারো, কিন্তু তারা মরালি বিউটিফুল, নৈতিকভাবে খুবই সুন্দর, তাদের মন সুন্দর। মনটাই তো আসল, তাই না? মানুষের মন, ইফ এ পার্সনস মাইন্ড ইজ বিউটিফুল, দ্য পার্সন অলসো লুকস বিউটিফুল। A good mind, a beautiful mind can touch thousands of hearts because people naturally love other people who have beautiful minds. Jader mon sundor taderke manush bhalobashe, tader sathe kotha bolte chay, tader kacha kachi thakte chay. We cannot reject them simply because Gulliver describes them as physically unrefined. You see, the boys, they love the beauty of the girls, but I guess the girls love the beautiful minds of the boys. Tumra ekmot hobe ki na? মেয়েদের সৌন্দর্যকে ভালোবাসে আর মেয়েরা ছেলেদের সুন্দর মনকে ভালোবাসে। যে ছেলের মন সুন্দর মেয়েরা তাকে ভালোবাসে বা পছন্দ করে। তোমরা একমত? তোমরা কি একমত? ইউ এগ্রি? Are you listening? Hello, no sound? Yes, sir, we are listening. Shadat, so what yes, is sir. Your answer? Yes, yes, sir, I agree, sir. You agree with me? Yes, sir. Okay. So, a beautiful mind is everything. Anyway, the definition of beauty varies from one person to another. Whatever is beautiful to me may not be beautiful to you. Amar kache jeta sundor mone hoy tomar kache seta sundor nao lagte pare, tomar kache jeta sundor mone hoy amar kache sundor nao lagte pare. So that's the way it is. The definition of beauty or the meaning of beauty varies from one person to another. In book one, Jonathan Swift is primarily concerned with weak politics and politicians rather than with the abstract politician. In book one, we see that the writer Jonathan Swift deals with weak politics. Weak, you know, at that time in England there was a political party, weak party. So in book one we find, you know, a kind of indirect reference to the weak politics. Weak politics, weak their rajniti, tader chinta bhavna, esob somporke amra book one amra kichu ki pai upasthiti pai alochona pai directly na hok indirectly. In book two he elects to criticize immoral Englishmen rather than abstract immorality. So in book two we see that the writer Jonathan Swift
He is criticizing the Englishmen who are immoral. At that time, all the Englishmen were not dishonest, were not immoral, but many of the Englishmen were dishonest. And Jonathan Swift criticized them. তখন ইংল্যান্ডে সবাই যে অসৎ ছিল তা না, অনেকে অসৎ ছিল। তো জোনাথন সুইফট বুক ট্যুরে সেই সব অসৎ মানুষদেরকে, অসৎ ইংরেজ মানুষদেরকে তিনি সমালোচনা করেছেন, ক্রিটিসাইজ করা যাকে বলে আর কি। The object of Swift's anger had also aroused the fury of Pope. Pope means Alexander Pope, one of the greatest English poets. Arbuthnot, a Scottish physician, satirist, and polymath in London. John Dryden, an English poet, critic, translator, and playwright. So, Alexander Pope, Arbuthnot, and Dryden, they did not, you know, they did not at first support Jonathan Swift. ওনারা শুরুতে শুরুতে একটু হ্যাঁ জোনাথন সুইফট কে সমর্থন করতে চাননি, এরকম একটা মনোভাব ছিল। পরে কি হলো আমরা দেখি। দিস লাভ অফ রিজন, ওকে, রিজন মিন্স হোয়াট? রিজন ইন বাংলা রিজন মিন্স কারণ, বাট রিজন অলসো হ্যাজ অ্যানাদার মিনিং। রিজন মিনস, সরি, লজিক স্যার, লজিক, লজিক, লজিক। ইফ ইউ ক্যান থিঙ্ক লজিক্যালি, দ্যাট মিন্স ইউ ক্যান থিঙ্ক রিজনেবলি। দ্য পাওয়ার অফ দ্য মাইন্ড টু থিঙ্ক, আন্ডারস্ট্যান্ড অ্যান্ড ফর্ম জাজমেন্টস লজিক্যালি। ইউজ লজিক অ্যান্ড মেক ইউর ডিসিশন, দিস ইজ রিজনেবল ডিসিশন। আমাদের জীবনে চলতে গেলে অনেক ধরনের ডিসিশন নিতে হয়, অনেক ভাবতে হয়। যুক্তি দিয়ে ভাবো, যে কোনো সমস্যার সমাধান যুক্তি দিয়ে করো। তার মানে তুমি কি দিয়ে সমাধান করলে? লজিক দিয়ে, মানে রিজন দিয়ে সমাধান করলে। রিজন মানে লজিক। লাভ অফ রিজন দ্যাট সুইফট ক্রিটিসাইজেস ডিরাইভ ফ্রম র্যাশনালিজম। র্যাশনালিজম, Now you should understand what rationalism is. Rationalism, it means the practice or principle of basing opinions and actions on reason, on logic and knowledge, rather than on religious belief or emotional response. So rationalism, after reading this definition, we understand that rationalism is based on logic. Okay, some people may call it, you know, somewhat atheistic, because rationalism does not depend on religious belief. Rationalism depends on or believes in logic and knowledge. Rationalism যুক্তি এবং জ্ঞান দিয়ে কোনো কিছু বুঝতে চায়, কোনো ঘটনা বুঝতে চায়। র্যাশনালিজম ধর্মীয় বিশ্বাসের উপর গুরুত্ব দিতে চায় না, ওরা যুক্তি এবং জ্ঞান দিয়ে কোনো কিছু ব্যাখ্যা করতে চায়। তার মানে র্যাশনালিজম অনেকটা আস্তিকতার মতো, তাই না? মানে রিলিজিয়ন বলছে এটা এমন,
র্যাশনালিস্টরা সাথে সাথে সেটা বিশ্বাস করতে চায় না, ওরা চিন্তা ভাবনা করে, যুক্তি বের করে, বই অন্যান্য বই পড়ে, গবেষণা করে, তারপরে দেখে আসলে কি ধর্ম যেটা বলছে এটা কি আসলে সত্যি। ওরা অনেকটা সায়েন্টিস্টদের মতো আর কি, হ্যাঁ, পরীক্ষা করে, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে কোনো কিছু বিশ্বাস করতে চায়। তো ধর্মে আছে সেটা ওরা ওইভাবে সরাসরি বিশ্বাস করতে চায় না। তো এই অর্থে আমরা বলতে পারি র্যাশনালিজম অনেকটা আস্তিকতার মতো, তাই না? যারা আস্তিক, সরি আমি ভুল বলছি, যারা নাস্তিক, নাস্তিক মানেই তো যে বিশ্বাস করে না, তাই না? সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না, নাস্তিক। এথিস্টস ডু নট বিলিভ ইন গড, এথিস্টস ডু নট ওয়ান্ট টু ডিরেক্টলি বিলিভ ইন এনি রিলিজিয়াস, ইউ নো, এনি রিলিজিয়াস, হোয়াট শুড আই সে, ডক্ট্রিনস অর সেইংস। যারা নাস্তিক, যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না, পবিত্র ধর্মগ্রন্থে বিশ্বাস করে না, তারা ওই যুক্তি দিয়ে সব কিছু বুঝতে চায়, জানতে চায়। তো র্যাশনালিজমটা তাহলে অনেকটা নাস্তিকদের সাথে, র্যাশনালিজমের যে বিশ্বাস নাস্তিকদের বিশ্বাসের সাথে মিলে যায়, ঠিক না? আর নাস্তিকের বিপরীত হচ্ছে আস্তিক। আস্তিক ইন ইংলিশ থিস্ট, থিস্ট। আস্তিক মানে যে সৃষ্টিকর্তায় বিশ্বাস করে, যে পবিত্র ধর্মগ্রন্থে বিশ্বাস করে। সো আস্তিক অর ইন ইংলিশ থিস্ট। এ থিস্ট ইজ এ পার্সন হু বিলিভস ইন গড, হু বিলিভস ইন ইন দ্য হোলি বুকস। জন লকস, জন লক, দেয়ার ওয়াজ অ্যান ইংলিশ ফিলোসফার অ্যান্ড ফিজিশিয়ান। জন লকস থিওরিজ অব ন্যাচারাল রিলিজিয়ন। নাও হোয়াট ইজ ন্যাচারাল রিলিজিয়ন? ন্যাচারাল রিলিজিয়ন মিনস এ প্যানথিস্টিক ডক্ট্রিন অ্যাকর্ডিং টু উইচ নেচার ইটসেলফ ইজ ডিভাইন। সো দ্য প্যানথিস্টস, দ্য প্যানথিস্টস, দ্য প্যানথিস্টস, দে বিলিভ দ্যাট nature itself is divine, মানে প্রকৃতি, এই যে গাছপালা, পশু পাখি, সব এই যে আশপাশ আমরা যা দেখি, বাতাস, প্রকৃতি নিজেই স্বর্গীয়। যারা প্যানথিস্ট, প্যানথিজম থেকে প্যানথিস্ট, যারা প্যানথিস্ট মানে যারা প্যানথিজমে বিশ্বাস করে। তো প্যান্থিজমে বিশ্বাস করে মানে কি, যারা বিশ্বাস করে যে প্রকৃতি নিজেই স্বর্গীয়। তো এটাকে বলে ন্যাচারাল রিলিজিয়ন, থিওরিজ অব ন্যাচারাল রিলিজিয়ন। দ্যাট মিনস নেচার, প্রাকৃতিক ধর্ম মানে প্রকৃতি নিজেই স্বর্গীয়। হ্যাঁ, ওদের কথা হচ্ছে প্রকৃতি নিজেই স্বর্গীয়, প্রকৃতির ঐশ্বরিক ক্ষমতা আছে। সো এই কথাটা বলেছেন জন লক, জন লকস থিওরিজ অব ন্যাচারাল রিলিজিয়ন ওয়ার পপুলারলি রেড। সো জন লক ওয়াজ এক্সট্রিমলি পপুলার এট দ্যাট টাইম অ্যান্ড পিপল স্টাডিড হিজ হিজ আইডিয়াস, ইউ নো, হিজ রাইটিংস, হিজ থিওরিজ। জন লকের লেখা, তার চিন্তাধারা, তার ফিলসফি মানুষ তখন পড়তো, স্টাডি করতো, জানতো। অ্যাজ ওয়ার ডেকার্টস, এ ফ্রেঞ্চ, ডেকার্ট, রেনে ডেকার্ট, হি ওয়াজ এ ফ্রেঞ্চ ফিলসফার, ম্যাথামেটিশিয়ান অ্যান্ড সায়েন্টিস্ট। ডেকার্টস থিওরিজ অ্যাবাউট দি ইউজ অফ রিজন। সো রেনে ডেকার্ট অলসো স্পোক or talked about the use of reason, the use of logic, logic er byabohar niye, juktir byabohar niye,
একজন ফরাসি দার্শনিক, বিজ্ঞানী, গণিতবিদ, যার নাম ছিল রেনে ডেকার্ট, উনিও বেশ কিছু কথা বলেছেন, লেখালেখি করেছেন যুক্তি, যুক্তির ব্যবহার নিয়ে। অ্যান্ড অ্যাকর্ডিং টু রেনে ডেকার্ট, রিজন রিজন লজিক ইজ এ গিফট অফ হিউম্যানস। We all have the power of logic in our minds, and true knowledge can be directly gleaned not from books but only through the methodical application of reason. According to René Descartes, Descartes bolchen je amader shobar moddhe jukti jukti diye bojhar khomota ache, shobar moddhe ache। এবং উনি আরো বলছেন, উই ক্যান গেট নলেজ নট ফ্রম নট ডিরেক্টলি ফ্রম বুকস বাট বাই ইউজিং আওয়ার রিজন লজিক সিস্টেম্যাটিক্যালি। ডেকার্ট বলছেন যে আসল জ্ঞান ওই বই থেকে পাওয়া যায় না। ট্রু নলেজ, সত্যি আসল জ্ঞান, সত্যিকারের জ্ঞান বই থেকে পাওয়া যাবে না, বই পড়ে পাওয়া যাবে না। সত্যিকারের জ্ঞান পাওয়া যাবে যুক্তি ব্যবহারের মাধ্যমে। রেনে ডেকার্ট বলছেন, যত বেশি তুমি যুক্তি ব্যবহার করবে, বিবেক ব্যবহার করবে, তত বেশি তুমি সত্যিকারের জ্ঞান জানতে পারবে, ট্রু নলেজ, নতুন কিছু জানতে পারবে, শিখতে পারবে। Then a loosely connected group summarized these opinions and a trend was born. They called themselves the deists. So a new creed was born. এই যে রেনে ডেকার্ট যা বলেছেন, জন লক যা বলেছেন, ওনারা যা বলেছেন, তারপর আচ্ছা যাই হোক, ওনারা যা বলেছেন সেগুলো, এই বিশ্বাসগুলো, এই কথাগুলোকে একত্রিত করে কিছু মানুষ একটা নতুন ধরনের নতুন ধারা তৈরি করে ফেললেন। একটা গ্রুপ হয়ে গেল, গ্রুপ যারা এসব বিশ্বাস করতে শুরু করলো, ওই গ্রুপটার নাম হয়ে গেল ডিইস্টস, ডিইস্ট, DEISTS, ডিইস্টস, ডেইজম, ডেইজম, যেমন বুদ্ধিজম, বৌদ্ধ, বৌদ্ধরা বিশ্বাস করে, হ্যাঁ বুদ্ধিজম, ডেইজম, দে কল্ড দেমসেলভস দ্য ডেইস্টস। What is deism? Deism is the philosophical position. Deism rejects revelation as a source of religious knowledge and asserts that reason and observation of the natural world are sufficient to establish the existence of a supreme being or creator of the universe. Deism, deism kishe bishwash kore tahole? যারা নিজেদেরকে ডেইস্ট বলে তারা কিসে বিশ্বাস করে? তারা বিশ্বাস করে যে হোলি বুকস বলে কিছু নেই, আসমানি কিতাব, যেমন আসমানি কিতাব কতগুলো, হাউ মেনি হোলি বুকস আর দেয়ার, 4 books, রাইট, 4 holy books, তোরা, জাবুর, ইঞ্জিল, ইঞ্জিল মিন্স বাইবেল, এন্ড দ্য কোরআন, হোলি বুকস, দ্য বুকস দ্যাট কেম ডিরেক্টলি ফ্রম দ্য স্কাই, ফ্রম গড।
আসমানি কিতাব, যে কিতাব সরাসরি সৃষ্টিকর্তার কাছ থেকে এসেছে। তোমরা শুনতে পাচ্ছ? হ্যালো। ওকে, তো ডেইসরা বিশ্বাস করে, ডেইসরা বলে যে আসমানি কিতাব এগুলো এগুলো তারা মানতে চায় না। হ্যাঁ, ওরা বলে যে আসমানি কিতাব পড়ে তারপর সৃষ্টিকর্তার অস্তিত্ব সম্পর্কে জানতে হবে, এটা এটা তারা মানে না। তারা কিসে গুরুত্ব দেয়? তারা গুরুত্ব দেয় হচ্ছে দেইস, দে গিভ ইম্পর্টেন্স টু দ্য ন্যাচারাল ওয়ার্ল্ড, টু নেচার। ওকে, নেচার ইজ মোর ইম্পর্টেন্ট টু দ্যাম দেন দ্য হোলি বুকস। পবিত্র আসমানি কিতাবকে ওরা গুরুত্ব দেয় না, ওরা প্রকৃতিকে গুরুত্ব দেয়। প্রকৃতি, চারপাশ, গাছপালা, পশু পাখি, সমুদ্র, হ্যাঁ, এই সব কিছু, এগুলোকে তারা গুরুত্ব দেয়। দে বিলিভ দ্যাট দে ক্যান নো অর লার্ন অ্যাবাউট দি এক্সিস্টেন্স অফ গড অর অ্যাবাউট দি ক্রিয়েটর অফ দিস ইউনিভার্স বাই অবজার্ভিং, বাই লুকিং কেয়ারফুলি অ্যাট নেচার অর অ্যাট দ্য ন্যাচারাল ওয়ার্ল্ড। ডেইসটা মনে করে পবিত্র ধর্মগ্রন্থ বা আসমানি কিতাব পড়ে সৃষ্টিকর্তা আছে কিনা সেটা ওরা বুঝতে চায় না, সেটাই ওদের আগ্রহ নেই। ওরা আশপাশ দেখে, চারপাশ দেখে, পাখি, পাখিকে অবজার্ভ করে, পোকামাকড়কে অবজার্ভ করে, হ্যাঁ, গাছপালা, পাতা, ফলমূল, এগুলোকে খুব সতর্কতার সাথে খেয়াল করে, কোন প্রাণীটাকে কিভাবে তৈরি করা হলো, কেন এভাবে তৈরি করা হলো, এগুলো অবজার্ভ করে, তারপরে বুঝতে চায় যে সৃষ্টিকর্তা আসলে আছে কি না। এই যে পোকা, একটা পিঁপড়া, এটা কি আসলে নিজে নিজেই জন্ম হলো পৃথিবীতে, না কেউ জন্ম করেছে এটাকে, মানে কেউ এটাকে সৃষ্টি করেছে? তো এই বিষয়গুলো ওরা এভাবে গবেষণা করে। ওরা কোনো ধর্মীয় বই পড়ে তারপর গবেষণা করতে চায় না। বুঝাতে পারছি? ওকে, সো ইন জেনারেল দ্য ডেইস বিলিভ দ্যাট পিপল কুড রিজন, অবজার্ভ দি ইউনিভার্স অ্যাকুরেটলি অ্যান্ড পারসিভ, আন্ডারস্ট্যান্ড এক্সিওমস, এক্সিওমস মিনস ট্রু স্টেটমেন্টস ইনটিউটিভলি। তো একটু আগে বললাম, দে অলওয়েজ ইউজ লজিক অ্যান্ড দে আর ইউ নো কিন অবজার্ভার্স, তারা প্রখর অবজার্ভার। অবজার্ভারের বাংলা কি হবে? মানে খুব খুঁটিয়ে খুঁটিয়ে যারা দেখে, তাই না? অবজার্ভ করা, লক্ষ্য করা, তারা সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করে, তারা যুক্তি ব্যবহার করে, রিজন মানে লজিক ব্যবহার করে। অ্যান্ড উইথ দিস অ্যাবিলিটিস, দ্যাট মিনস ইফ ইউ হ্যাভ দ্য পাওয়ার অফ রিজন, ইফ ইউ হ্যাভ দ্য পাওয়ার অফ অবজারভেশন, দেন ইউ ক্যান রিচ রিলিজিয়াস ট্রুথ। ডেইস্ট দে বিলিভ দিস, যারা ডেইস্ট তারা বিশ্বাস করে তোমার যদি যুক্তি করার ক্ষমতা থাকে, তোমার যদি বিচক্ষণতা থাকে, তুমি যদি যুক্তি দিয়ে যে কোনো কিছু তুমি বোঝার চেষ্টা করার সামর্থ্য থাকে, তুমি যদি অবজার্ভ করতে পারো, তুমি যদি খুব খুঁটিয়ে খুঁটিয়ে যে কোনো কিছু বুঝতে চেষ্টা করতে পারো বা বুঝতে পারো, তোমার এই ক্ষমতাগুলো থাকলে তুমি এক সময় ধর্মীয় সত্যটা জানতে পারবে, ধর্ম সৃষ্টিকর্তা আছে কি না, ধর্ম বলে কিছু আছে কি না তুমি আসলে জানতে পারবে। এটা কারা বলছে? এটা বলছে ডেইস্টরা, মানে যারা ডেইজমে বিশ্বাস করে। They did not need
biblical revelation. They did not need any holy books. Even before he wrote the Troubles, the Troubles means Gariba's Troubles. Okay, now before I move on, I want to clarify one thing. আমি ডেইজম সম্পর্কে কেন আলোচনা করলাম, কারণ তখন ইংল্যান্ডে কিছু কিছু মানুষ নিজেদেরকে ডেইস্ট বলতো, ডেইস্ট। তারা সরাসরি ধর্মকে বিশ্বাস করত না, তারা সরাসরি ধর্মীয় বই, এই যে তোমার বাইবেল, হ্যাঁ, কোরআন, এগুলো ওরা বিশ্বাস করত না। ওরা বিশ্বাস করত প্রকৃতিতে, প্রকৃতি আমাদের চারপাশ, নেচার, প্রকৃতিকে ওরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখত, অবজার্ভ করত। তো গালিভার্স ট্রাভেলসে কিন্তু ডিরেক্টলি বা ইনডিরেক্টলি এই বিষয়গুলোর আলোচনা এসেছে, এই জন্য আমি ডেইজম, ডেইস্ট ওদের সম্পর্কে একটু আলোচনা করলাম। Even before he wrote the Troubles, Troubles means Gulliver's Travels, Jonathan Swift, the writer Jonathan Swift, opposed excessive pride in reason. So according to Jonathan Swift, Jonathan Swift was a religious person. He believed in religion. He believed in Christianity. Jonathan Swift dharmik chilen. Uni ধর্মকর্ম করতেন, উনি খ্রিস্টান ছিলেন, উনি রিজনের পক্ষে, লজিকের বিপক্ষে না, কিন্তু ওনার মতে আগে ধর্ম পরে রিজন। অ্যাকর্ডিং টু জোনাথন সুইফট, রিলিজিয়ান ইজ রিলিজিয়ান হ্যাজ ইউ নো What should I say? I mean, religion should come first. Reason should come second. Swifter mate dharma age, dharmer obosthan age, tar pore reason, jukti. Jara shudhu jukti diye bujhte chay, je juktir ahankar jader, otirikto ahankar. সব কিছু যুক্তি দিয়ে বুঝতে চায়, সুইফট রাইটার জোনাথন সুইফট তাদের বিপক্ষে। ইন হিজ সো সুইফট ডিড নট লাইক দোজ পিপল হু গেভ মোর ইম্পর্টেন্স টু রিজন, হু ওয়ের প্রাউড অফ রিজন। ইন হিজ আইরনিক্যাল আর্গুমেন্ট অ্যাগেনস্ট অ্যাবলিশিং ক্রিশ্চিয়ানিটি He makes plain what he considers to be the consequences of depending on the reason rather than upon faith and revelation. So faith and revelation, faith, belief, and the holy books are more important to Jonathan Swift than reason. Bishash, Srishtikarta Achen. এটা বিশ্বাস করা, ধর্মীয় বইগুলো সত্য, এই যে তাওরাত, জাবুর, ইঞ্জিল, কোরআন, এগুলো সত্য, এইসবে বিশ্বাস করা, এগুলো বেশি গুরুত্বপূর্ণ, মানে আমাদের লেখক জোনাথন সুইফটের মতে। ডিসবিলিফ ইজ দ্য কনসিকুয়েন্স অফ অ্যারোগ্যান্ট প্রাইড ইন রিজনিং। সো ইফ ইউ ইউজ ইয়োর লজিক অ্যান্ড ইফ ইউ সে দ্যাট দ্যার ইজ নো গড, That means you are arrogant. You have excessive pride. তুমি যদি বলো না যুক্তি যুক্তি দিয়ে আমি বুঝেছি আসলে সৃষ্টিকর্তা নেই, তুমি যদি এভাবে বলো, হ্যাঁ, তার মানে তোমার অহংকার, কথা আছে না অহংকার পতনের মূল, মানে তুমি অহংকার করছো।
and your extreme pride in reasoning leads to immorality. Immorality. When you do not believe in God, that means you are going to the way of immorality. তুমি যখন তুমি সৃষ্টিকর্তায় বিশ্বাস করো না, যদি তুমি বলো সৃষ্টিকর্তা নেই, তার মানে তোমার মনে হবে আমি যা খুশি করি, যা ইচ্ছে করি, যা কি ইচ্ছে আমি হত্যা করি, যা যা মানে অন্যায় করি। হ্যাঁ, তোমার মনে হবে অনেক পাপ কর্মে জড়াতে। কারণ তুমি যদি বিশ্বাস করো যে সৃষ্টিকর্তা নেই, তার মানে তোমার কোনো ভয় নেই। তো যখন কোনো ভয় নেই, তো তুমি তো একটার পর একটা অন্যায় করবে, পাপ করবে, অপরাধ করবে, তাই না? লুটপাট করবে, কারণ তোমার কোনো ভয় নেই। তো সৃষ্টিকর্তার প্রতি যদি তোমার ভয় না থাকে, তুমি যদি বলো যে সৃষ্টিকর্তা নেই, তার মানে তুমি যা ইচ্ছে তাই করবে, তার মানে তুমি অনৈতিকতার পথে যাবে, তুমি অসৎ হতে থাকবে দিন দিন, ঠিক না? তোমরা শুনছো? আই হোপ ইউ Yes, আন্ডারস্ট্যান্ড। স্যার, শুনছি। Yes, sir, yes. Okay. When you believe that there is no God, when you believe that there is no holy book, that means you are not afraid of God, you are not afraid of any creator, then you want to do anything you feel like. You want to murder, you want to involved in extramarital affairs, you want to, you know, commit sins, sinful activities, so all the bad things you want to do, then you become immoral. So society, I mean the social balance collapses, breaks down. Anarchy everywhere, chaos everywhere, everyone becomes a sinner. So সৃষ্টিকর্তায় বিশ্বাস করাটা খুব ইম্পর্টেন্ট। স্রষ্টা আছেন, এই যে আমরা চিন্তা করছি, আমাদের চিন্তার ক্ষমতাটা কে দিয়েছেন? নিশ্চয়ই একজন স্রষ্টা দিয়েছেন, তাহলে আমরা চিন্তা করতে পারছি কিভাবে? আওয়ার এবিলিটি টু থিঙ্ক লজিক্যালি, দিস এবিলিটি ইজ এ গিফট অফ গড। সো অ্যাকর্ডিং টু জোনাথন সুইফট, রিলিজিয়ন ইজ হেল্পফুল, is extremely helpful to maintain a moral society, ekta noitik samaj, sundor samaj, pap mukto samajer jonno dharmo srishtikortay bishwash kora ei sob khub important. All right, so that's it for today. I would like to finish this topic in the next class, don't worry. And I hope you have enjoyed today's class. Okay, sir. All right. Take care and see you in the next class.